শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমাদের এই চ্যানেল থেকে আপনারা যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদের জন্য আজকে আমাদের একটি অফার, এটি হচ্ছে পিসি বিল্ড আপ নিয়ে। তো আমাকে আপনারা অনেকেই প্রশ্ন করছেন, আপনারা মার্কেট থেকে আপনারা পিসি কিনতেছেন কিন্তু আপনারা ভালো স্পিড পাচ্ছেন না, বা অনেক সময় আপনারা ভালো মানের প্রোডাক্ট পাচ্ছেন না, চাইনা মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড আপ করতেছেন। তো বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন বা যারা প্রতিনিয়ত আপনারা রাফ ইউজ করেন, আপনারা ভালো মানের পিসি চাচ্ছেন, তো তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি বানানো। তো আমাদের এখন নতুন কিছু প্রোডাক্ট ঢুকছে, তো ওই ক্ষেত্রে আমি আপনাদেরকে 3টি পিসির আমরা লিস্ট তৈরি করছি খুবই সেফ রেডে। একটি হচ্ছে বন্ধুরা আমাদের 61 মাদারবোর্ড দিয়ে। তো বিশেষ করে যারা 61 মাদারবোর্ড দিয়ে আপনারা পিসি বানাতে চান, তো তাদের জন্য আমাদের একটি পিসি, এটি হচ্ছে 11,500 টাকা। তো এটিতে কি কি থাকছে তো আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আমার এই পুরো ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তারপর আরেকটি প্যাকেজ আমি রেডি করছি, এটি হচ্ছে যারা বিশেষ করে নতুন পর্যায়ে কম্পিউটার কিনতে চান তাদের জন্য। এটি হচ্ছে বিশেষ করে 41 যে DDR3 যে গিগাবাইটের মাদারবোর্ডগুলো আছে বা আসুসের বোর্ডগুলো আছে, এগুলো দিয়ে একটি প্যাকেজ, এটি হচ্ছে 8,500 টাকা। আর তারপরে আমরা আরেকটি প্যাকেজ রেডি করছি, এটি হচ্ছে আমাদের বিশেষ করে 31 মাদারবোর্ড দিয়ে যারা অফিসিয়াল কাজ করতে চান বা নর্মালি বাসায় নর্মালি ইউজ করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হচ্ছে মূলত 6,500 টাকা দিয়ে। তো বন্ধুরা, আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে একবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বিশেষ করে যারা নতুন পিসি বিল্ড আপ করতে চাচ্ছেন কম টাকা দিয়ে ভালো মানের কম্পিউটার, তো তাদের খুবই উপকার হবে এবং তারা ভালো মানের প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্যাকেজে কি কি ধরনের মালামাল থাকছে আমরা সম্পূর্ণ দেখাবো। তো বন্ধুরা, তাহলে আমাদের এই ভিডিওটি আমরা এখন শুরু করব। আমাদের যে 11,500 টাকা যে আমাদের প্যাকেজটি আছে, তো এর সাথে মূলত আপনারা কি কি পাচ্ছেন। তো মূলত যে ক্যাচিংটি আছে, তো আমরা ক্যাচিংটি মূলত দিতেছি খুবই ছোট, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটি দেখতে কেমন হয় তাও আমরা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এটি হচ্ছে আমাদের যে ক্যাচিং আছে এটি, তো এই হচ্ছে আমাদের ক্যাচিং। আর মূলত এর যে ইউএসবি পোর্টগুলো আছে, তো এগুলো মূলত সামনের দিকে আছে। আর আপনারা চাইলে এর মধ্যে বিশেষ করে যে হার্ড ডিস্ক আছে, এসএসডি হার্ড ডিস্কও ইউজ করার সুবিধা আছে। এবং টোটালি ক্যাচিংটা মূলত অনেকটাই সুন্দর, যার কারণে আমরা এগুলো অনেকগুলা প্যাকেজ আমরা একসাথে নিয়ে আসছি। তো তারপরে যে বিষয়টা, এর সাথে আমরা আমাদের যে মাদারবোর্ড আছে, তো মাদারবোর্ড আমরা যেগুলো দিতেছি এর মধ্যে হচ্ছে এই হচ্ছে আমাদের মাদারবোর্ড। এটি হচ্ছে অ্যাজরকের 67 একটি মাদারবোর্ড। আর আপনারা স্ক্রিনে ভালো করে দেখেন, মূলত এর যে ইউএসবি পোর্ট আছে, তো ইউএসবি পোর্ট 3.0 আছে দুইটা, HDMI পোর্ট আছে, আবার HDMI যে মাইনাস যে পোর্টটি আছে এটি আছে। তাছাড়া PS2 আছে। আপনারা চাইলে যারা গ্রাফিক্সের কাজ করেন বা আপনারা ডাটা রিকভারির কাজ করতে চান তারা PS2 কিবোর্ড মাউস ইউজ করতে পারেন। তাছাড়া এর মধ্যে যে ইউএসবি পোর্ট আছে টোটালি আছে এর মধ্যে 6টা পোর্ট আছে। আর যে সাউন্ড আছে, সাউন্ডও খুবই হাই কোয়ালিটির, 6 পোর্ট আছে। আর এছাড়া অনেকে আমাকে প্রশ্ন করছেন যারা বিশেষ করে অনেকগুলা হার্ড ডিস্ক ইউজ করেন, আপনারা চাইলে একসাথে 6টা হার্ড ডিস্ক আপনারা ইউজ করতে পারবেন। এর মধ্যে 6টা SATA পোর্ট আছে। আর ইউএসবি যে ভিতরের দিকে আছে পোর্টগুলো আছে, এখানে 6টা পোর্ট আছে। আর মাদারবোর্ডটি খুবই স্পিড। তো আমাদেরকে এই পিসিটি আমাদের একজন ক্লায়েন্ট অর্ডার করছে, তো আমরা যার কারণে এই প্যাকেজটি আমরা রেডি করতেছি। তো যাদের এই প্যাকেজটি লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এর সাথে স্টিলের র্যাম দিতেছি আমরা, বিশেষ করে হিটসিন যে র্যামগুলো আছে বাহিরের, তো খুবই ভালো মানের র্যাম। আর আপনারা দেখতে পাচ্ছেন, তাছাড়া যে প্রসেসর আমরা দিতেছি এখানে আপনারা ভালো করে খেয়াল করেন, প্রসেসর হচ্ছে এখানে কোর i3 3.30 গিগাহার্টজ ক্লক স্পিড। আর এটি হচ্ছে কোস্টারিকার একটি প্রসেসর, তো খুবই স্পিড পাবেন আপনারা। আর এটি একটি 3rd জেনের একটি প্রসেসর। তো এই হচ্ছে বন্ধুরা আমাদের যে বিশেষ করে 61 মাদারবোর্ড বর্তমান যে স্টক আছে এটি। আর এর বিশেষ করে যে BRM এর যে সাইটগুলো আছে, এখানে টোটালি হচ্ছে বন্ধুরা 8 পিনের একটি সকেট আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের। তো এটি হচ্ছে আমাদের মূলত
বিশেষ করে যে 11,500 টাকার যে প্যাকেজটি আছে এটি। আর এর সাথে আমরা কুলিং ফ্যানও আমরা দিতেছি, আপনারা ভালো করে খেয়াল করেন। কুলিং ফ্যান হচ্ছে ইন্টেলের যে অরিজিনাল যে ফ্যানটি আছে এটি, তো খুবই ভালো মানের। আর তাছাড়া হার্ড ডিস্ক, তো হার্ড ডিস্ক আমরা দিতেছি বিশেষ করে আমাদের স্টকে বর্তমানে আছে ওয়েস্টার্ন ডিজিটাল যে ব্লু হার্ড ডিস্ক আছে, তো এই ব্লু হার্ড ডিস্ক। আর পাশাপাশি আমরা দিতেছি সিক্রেটের যে হার্ড ডিস্কগুলো আছে এগুলা। তো প্রত্যেকটা প্রোডাক্টের 1 বছর ওয়ারেন্টি আছে। আর যারা আমাদের চ্যানেলের রেফারেন্স আপনারা এই পিসি বিল্ড আপ করবেন তাদেরকে আমরা 2 বছরের ওয়ারেন্টি দিব প্রত্যেকটা জিনিসের। আর 1 বছরের আমরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিব। আর বাকি যে 1 বছর আছে এর ভিতরে যদি কোনো প্রোডাক্ট সমস্যা হয় তাহলে আপনারা যে পার্টস পুড়ে যাবে ওই পার্টসের দাম দিতে হবে, আর সার্ভিস চার্জ সম্পূর্ণই ফ্রি। ঠিক আছে, তো এই হচ্ছে আপনারা মূলত এই জিনিসগুলো পাচ্ছেন। তাছাড়া এই পিসির সাথে আমরা দিতেছি ডিভিডি রাইটার। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমরা যে ডিভিডি রাইটারগুলো দিব, তো আপনারা ভালো করে খেয়াল করেন। আমরা আসুসের যে ডিভিডি রাইটার আছে এটি দিতেছি, এরও ওয়ারেন্টি 2 বছর আপনারা পাবেন। তো যে কোনো সমস্যা হয় আমরা এগুলো চেঞ্জ করে দিব। তাছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটি নিয়ে আমি আলোচনা করব, এটি হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই। তো আমরা চাইলে, আমাকে অনেকেই প্রশ্ন করতে পারেন যে 11,500 টাকা দিয়ে যে প্যাকেজটি আছে এটি হয়তো অনেক বেশি হইতে পারে আপনাদের কাছে, কারণ আমরা এখানে যে র্যাম দিছি, তো র্যাম খুবই ভালো মানের দিছি, হিটসিনওয়ালা র্যাম। আমরা যদি এখন নর্মাল র্যাম দিতাম, আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এখানে এমটেকের র্যাম আছে বা বিভিন্ন ব্র্যান্ডের র্যাম আছে, তো ওই র্যামগুলো আমরা যদি মার্কেটের নর্মাল র্যামগুলো দিতাম তাহলে আমরা এখানে আরও অনেক টাকা সেফে আপনাদেরকে দিতে পারতাম। তাছাড়া আমাদের যে মাদারবোর্ডগুলো আছে আপনারা ভালো করে খেয়াল করেন, এগুলো হচ্ছে গেমিং মাদারবোর্ড এবং খুবই হাই স্পিড মাদারবোর্ড। ঠিক আছে, আমরা যদি আর একটু নর্মাল মাদারবোর্ড দিতাম, যেমন মার্কেটে যেগুলো পাওয়া যায় এসোনিক বা বিভিন্ন ধরনের চাইনা ব্র্যান্ড, তো এগুলো আমরা যদি আমাদের প্যাকেজে রাখতাম তাহলে আরও অনেক কম প্রাইসে আপনারা এই পিসি বিল্ড আপ করতে পারতেন। তারপরে যে বিষয়টা, এটি হচ্ছে পাওয়ার সাপ্লাই। তো আমাদের যে প্যাকেজে পাওয়ার সাপ্লাইটি পাবেন এটি হচ্ছে 600 ওয়াটের পাবেন, এবং এই পাওয়ার সাপ্লাইটি হচ্ছে আপনারা চাইলে গ্রাফিক্স কার্ড থেকে ধরে আপনারা যত ধরনের এক্সটার্নাল ডিভাইস আছে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আর এর সাথে যে যত ধরনের অ্যাম্পিয়ার বা যত ভোল্টের প্রয়োজন, ঠিক আছে, তো এই পাওয়ার সাপ্লাই সম্পূর্ণভাবেই পারফেক্ট। বিশেষ করে আপনারা অনেকেই আছেন 24 ঘন্টা পিসি অন রাখেন বা প্রতিনিয়ত পিসি চালু রাখেন, ওই ক্ষেত্রে পাওয়ার সাপ্লাইটা খুবই ইম্পর্টেন্ট। সেজন্য আমরা আমাদের প্যাকেজের সাথে আমরা এই পাওয়ার সাপ্লাই দিয়ে দিচ্ছি। আর বিশেষ করে যারা আপনারা আমাদের কাছ থেকে Core i3 যে প্যাকেজটি আপনারা নিতেছেন তাদের জন্য আমরা এই পাওয়ার সাপ্লাইটি দিতেছি। এটি হচ্ছে খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই, এবং প্রত্যেকটার সাথে 7টা পোর্টও আপনারা অনেকগুলো পাবেন। আর যে গ্রাফিক্স কার্ডের যে বিশেষ করে যে পাওয়ার আছে এখানে এক্সট্রা 2টা করে দেওয়া আছে। ঠিক আছে, আর বিশেষ করে নর্মাল মাদারবোর্ডের ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন, 12 পিনের চকেটও দেওয়া আছে। তো এই হচ্ছে আমাদের মূলত একটি টোটাল 11,500 টাকার যে প্যাকেজ আছে এটি। তো তারপরে যে বিষয়টা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মূলত 8,500 টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে যে প্যাকেজটি পাবেন এটি ক্যাচিং পাওয়ার সাপ্লাই আমরা সেম কোয়ালিটিরই দিব, ভালো মানের। আর যে মাদারবোর্ড আছে, তো মাদারবোর্ড আপনারা মূলত পাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, গিগাবাইট ব্র্যান্ডের যে মাদারবোর্ডগুলো আছে হয়তো কম্বো পাবেন। তো আমাদের স্টকে বর্তমানে আছে গিগাবাইটের DDR3 যে মডেলটি, এটি হচ্ছে এখানে আপনারা ভালো করে খেয়াল করেন GAG41MT-S2, ঠিক আছে এটি। আর এর র্যাব হচ্ছে 1.3। আর এই মাদারবোর্ডটি আর সম্পূর্ণই ফ্রেশ। এই মাদারবোর্ডের ওয়ারেন্টি আপনারা টোটালি 1 বছর পাবেন। 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা এটি আমরা চেঞ্জ করে দিব। আর আমাদের চ্যানেলের রেফারেন্সে যারা নেবেন তাদের জন্য আরও 1 বছর ওয়ারেন্টি থাকবে, টোটালি 2 বছর পাবেন। আর বন্ধুরা হিটসিন যে র্যামগুলো আছে এগুলো যদি আমাদের স্টকে না থাকে আপনারা স্যামসাংয়ের র্যাম পাবেন, এগুলো অরিজিনাল র্যাম এবং খুবই ভালো মানের র্যাম। তো তারপর হচ্ছে এর সাথে যে প্রসেসর পাবেন আপনারা, প্রসেসর হচ্ছে আপনারা পাবেন 6 MB Quad to Do
আর হচ্ছে হার্ড ডিস্ক পাবেন 500 জিবি, আর র্যাম পাবেন আপনারা 4 জিবি। তো এই হচ্ছে আমাদের টোটাল প্যাকেজ। আর ডিভিডি রাইটার আমরা দিচ্ছি আসুসের ডিভিডি রাইটার 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর বিশেষ করে আপনারা যারা বিশেষ করে 31-এর মাদারবোর্ড নেবেন, 31-এর ক্ষেত্রে আমাদের কাছে বর্তমানে স্টকে আছে আসুসের এই মডেলটি। এটি খুবই ভালো মানের ভালো সার্ভিস দিতেছে। 31 বিশেষ করে যে চাইনা মাদারবোর্ডগুলো আছে এগুলোতে যে শাটা পোর্ট থাকে, তো শাটা পোর্ট মূলত 2টা থাকে, আর আপনারা এর মধ্যে 4টা শাটা পোর্ট আছে। তাছাড়া মূলত এর যে ইউএসবি পোর্টগুলো আছে খুবই ভালো মানের, আপনারা দেখতে পাচ্ছেন। আর মাদারবোর্ড সম্পূর্ণই ফ্রেশ। আপনারা এটিরও 2 বছর ওয়ারেন্টি পাবেন। আর এর সাথে DDR2 বিশেষ করে 4 জিবি র্যাম পাবেন, আর এবং হিটসিনওয়ালা র্যাম পাবেন। আর হিটসিনওয়ালা র্যাম যদি আমাদের স্টকে না থাকে তাহলে আপনারা স্যামসাংয়ের 4 জিবি র্যাম পাবেন। তো এই হচ্ছে আমাদের প্যাকেজ। আর এর সাথে আসুসের ডিভিডি রাইটার আর হচ্ছে 500 জিবি ওয়েস্টার্ন ডিজিটাল হার্ড ডিস্ক বা সিক্রেটের পাবেন। আর প্রত্যেকটা হার্ড ডিস্কেরই আমাদের হেলথ চেক করা আছে, 100% হেলথ আছে। তো এই হচ্ছে বন্ধুরা আমাদের যে প্যাকেজ আছে, আমাদের 3টা প্যাকেজ। তো আপনারা যারা বিশেষ করে আপনারা পিসি বিল্ড আপ করতে চাচ্ছেন, বা অনেকেই আমাকে আপনারা প্রশ্ন করছেন যে আপনারা নতুন পিসি কিনতে চাচ্ছেন, আপনারা কিনতে পারতেছেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে আমাদের কাছ থেকে 1 টিবি হার্ড ডিস্ক দিয়েও আপনারা নিতে পারেন, বা যাদের গ্রাফিক্স কার্ড প্রয়োজন ওইভাবেও আপনারা নিতে পারেন। তো এই হচ্ছে আমাদের টোটাল প্যাকেজ। আর যারা মনিটর সহ নিতে চান, তো মনিটরের টাকা অ্যাড হবে, তো মনিটরের টাকা অ্যাড সহ আমাদের একটি প্যাকেজ হয়ে যাবে। তো এই হচ্ছে বন্ধুরা আমাদের একটি টোটাল 3টা পিসির প্যাকেজ। যদি আপনাদের এর মধ্যে কোনো একটি প্যাকেজ আপনাদের চয়েস হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, এবং আমাদের নাম্বার এবং আমাদের অ্যাড্রেস আমি আমার আজকের এই ভিডিওতে কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, যাতে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।